হালকা ঠান্ডা কিন্তু কাশি থামছেই না। এই সিজনে অনেকেই এই সমস্যায় ভুগছেন। আপনিও কি তাদের একজন? আবহাওয়া পরিবর্তন, ধুলাবালি, ঠান্ডা বাতাস এর ফলেই শুরু হয় হালকা ঠান্ডা, আর ধীরে ধীরে সেটাই হয়ে যায় প্রচণ্ড কাশি। কারণগুলো কি কি? ভাইরাল ইনফেকশন, অ্যালার্জি, পোস্ট ন্যাজাল ড্রিপ, অ্যাসিডিটি, ধূমপান বা ধুলাবালির এক্সপোজারের মাধ্যমে হয়। করণীয় হচ্ছে কুসুম গরম পানি পান করুন, আদা, লেবু বা মধু ব্যবহার করতে পারেন। ধুলো ও ঠান্ডা বাতাস এড়িয়ে চলুন, পর্যাপ্ত বিশ্রাম নিন। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে কুসুম গরম পানিতে লবণ নিয়ে দিনে 2 থেকে 3 বার গার্গলিং করুন বা কুলিকুলকুচা করুন। নিজের ইচ্ছায় কোনো অ্যান্টিভাইরাল বা অ্যান্টিবায়োটিক খাবেন না। যদি কাশি 2 সপ্তাহের বেশি থাকে, শ্বাসকষ্ট হয়, বুকে ব্যথা বা জ্বর আসে, তাহলে দেরি না করে ডাক্তার দেখান। ধন্যবাদ।